একদিন এক বানর আর এক কুকুর জঙ্গলে হাঁটছিল। হঠাৎ আকাশ থেকে একটা উড়ন্ত সাইকেল নেমে এলো। বানর লাফ দিয়ে সাইকেলে উঠে বলল, আমি পাইলট। কুকুর পেছনে বসে হেলমেট পরল, কিন্তু হেলমেটটা ছিল তরমুজ। সাইকেলটা উড়ে গিয়ে চাঁদের কাছাকাছি পৌঁছে গেল। চাঁদে দেখা গেল সব চাঁদের মানুষ কলা দিয়ে চা বানাচ্ছে। বানর লোভে পড়ে সব কলা নিতে চাইলে হঠাৎ কলাগুলো নাচতে শুরু করল। একটা কলা বানরকে বলল, লোভ করলে সাইকেল বন্ধ। সাথে সাথে সাইকেলটা হাঁচি দিল, হা চু, আর দুজনকে আবার জঙ্গলে নামিয়ে দিল।